স্বাগত সকলকে গল্পকথার শ্রুতিপাঠ্যে। আজ থেকে কয়েকটি পর্ব চলবে গিরিশচন্দ্র ঘোষ রচিত পৌরাণিক নাটক জনা। নাটকটি প্রথম রঙ্গমঞ্চে অভিনয় হয়েছিল 9ই পৌষ 1300 সাল মিনার্ভা থিয়েটারে। এই জনা নাটকে কোন কোন চরিত্রের সমাবেশ ঘটেছে সেই চরিত্রগুলোর নাম এবং প্রথম অভিনয়ে কলাকুশলীগণদের নাম আপনাদেরকে বলে দিচ্ছি। জনা নাটকে পুরুষ চরিত্রগুলো হচ্ছে মহাদেব, শ্রীকৃষ্ণ, নীলোধ্বজ, মাহিষ্মতির অধিপতি প্রবীর, মাহিষ্মতির যুবরাজ অগ্নি, মাহিষ্মতির জামাতা বিদূষক, মাহিষ্মতির বয়স্য ভীম মধ্যম পাণ্ডব, অর্জুন তৃতীয় পাণ্ডব, বৃষকেতু কর্ণপুত্র, অনুশাল্য দৈত্যাধিপতি পাণ্ডব বন্ধু, উলুক জনার ভ্রাতা। এছাড়াও রয়েছেন কাম, গঙ্গারক্ষকদ্বয়, মন্ত্রী, সেনাপতি, সেনানায়কগণ, ভৈরব, দূতগণ, প্রমথগণ, সৈন্যগণ, রাখাল বালকগণ ইত্যাদি। জনা নাটকের স্ত্রী চরিত্রগুলো হচ্ছে জনা নীলোধ্বজের মহিষী স্বাহা, নীলোধ্বজ এবং জনার কন্যা ও অগ্নির স্ত্রী, মদন মঞ্জরী প্রবীরের স্ত্রী, বসন্ত কুমারী প্রবীরের স্ত্রী মদন মঞ্জরীর সখী, ব্রাহ্মণী বিদূষকের স্ত্রী। এছাড়াও রয়েছেন গঙ্গা, রতি, পরিচারিকা, সখীগণ, ডাকিনী ও যোগিনীগণ, গোপিনীগণ ইত্যাদি। আসুন এবার জেনে নিই জনা প্রথম রঙ্গমঞ্চে অভিনীত সময় এই অভিনয়কে রঙ্গমঞ্চে ফুটিয়ে তোলার দায়িত্বে কারা কারা ছিলেন। স্বত্বাধিকারী নগেন্দ্রভূষণ মুখোপাধ্যায়, অধ্যক্ষ গিরিশচন্দ্র ঘোষ, শিক্ষক গিরিশচন্দ্র ঘোষ ও অর্ধেন্দুশেখর মুস্তাফি, সঙ্গীত শিক্ষক ছিলেন দেবকণ্ঠ বাগচি, নৃত্য শিক্ষক শরৎচন্দ্র বন্দ্যোপাধ্যায় ওরফে রানুবাবু, দৃশ্যসজ্জায় ছিলেন ধর্মদাস সুর। প্রথম অভিনয়ের কুশীলবগণ হচ্ছেন নীলোধ্বজের ভূমিকায় হরিভূষণ ভট্টাচার্য, প্রবীরের ভূমিকায় সুরেন্দ্রনাথ ঘোষ, অগ্নি ও ভৈরবের ভূমিকায় অঘোরনাথ পাঠক, বিদূষকের ভূমিকায় অর্ধেন্দুশেখর মুস্তাফি, শ্রীকৃষ্ণের ভূমিকায় শরৎচন্দ্র বন্দ্যোপাধ্যায় ওরফে রানুবাবু, মহাদেব ও ভীষ্মর ভূমিকায় ঠাকুরদাস চট্টোপাধ্যায় ওরফে দাশুবাবু, অর্জুনের ভূমিকায় চুনিলাল দেব, বৃষকেতুর ভূমিকায় কৃষ্ণচন্দ্র চক্রবর্তী, অনুশাল্য ও উলুকের ভূমিকায় অনুকূলচন্দ্র বটবেল, প্রথম গঙ্গারক্ষকের ভূমিকায় বিনোদ বিহারী সোম ওরফে পদবাবু, দ্বিতীয় গঙ্গারক্ষকের ভূমিকায় গোবর্ধন বন্দ্যোপাধ্যায়, কাম চরিত্রটির ভূমিকায় হরিদাসী ওরফে টল, মন্ত্রীর ভূমিকায় নিবারণচন্দ্র মুখোপাধ্যায়, সেনাপতি শিব পাণ্ডবদূত ভূমিকায় নীলমণি ঘোষ, সেনানায়কের ভূমিকায় বিজয়কৃষ্ণ বসু, প্রবীরের দূত ভূমিকায় মানিকলাল ভট্টাচার্য, জনার ভূমিকায় পরলোকগতা তিনকড়ি, সাহা ও রতির ভূমিকায় শরৎ কুমারী, মদন মঞ্জুরির ভূমিকায় ভূষণ কুমারী, বসন্ত কুমারীর ভূমিকায় কুসুম কুমারী, নায়িকার ভূমিকায় ভবতারিণী, ব্রাহ্মণী ও গঙ্গার ভূমিকায় হরিমতি ওরফে গুলফান। নাটকটি 5 অঙ্কে বিভক্ত এবং একটি ক্রোড় অঙ্ক রয়েছে। আমি 5 দিনে 5টি অঙ্ক আপনাদেরকে পাঠ করে শোনাবো। আজকের পর্বে আপনাদেরকে পাঠ করে শোনাবো প্রথম অঙ্ক। তবে প্রিয় শ্রোতা বন্ধুগণ, আর দেরি না করে আজকের পর্বের পাঠ শুরু করা যাক। পৌরাণিক নাটক জনা, পাঠ করছি চুমকি সরকার। প্রথম অঙ্ক, প্রথম গর্ভাঙ্ক। রাজবাটির কক্ষ, নীলোধ্বজ, অগ্নি, জনা, স্বাহা, প্রবীর ও বিদূষক। নীলোধ্বজ: কল্পতরু যদি তুমি দেব বৈশ্যানর, দেহবর যেন নটবর নবঘনকায়, মাসুরি বয়ান ত্রিভাঙ্গিম ঠাম, নবরূপী নারায়ণী পাই দর্শন। অগ্নি:
চিন্তা দূর করো মহারাজ, আশা তব পুরিবে অচিরে। জনা, নাহি অন্য বাসনা আমার, যেন অন্তকালে গঙ্গা জলে ত্যাজি প্রাণ ও বায়ু, ভাগীরথী পদে মতি রহে চিরদিন। বাল্যকালে মাতৃহীনা আমি, মার কুল চিরদিন করি আকিঞ্চন। অগ্নি, মম বরে পূর্ণ কাম হইবে নিশ্চয়। প্রবীর, তব যজ্ঞ বীর শনে সদা রণসাদ, চিরদিন আছে এ বিষাদ। সমকক্ষ বীর না মিলিল, বর যদি দিবে বৈশ্যানর। ভুবন বিজয়ী রথি দেহ মোরে ওরি, মরি কিংবা মারি, মিটুক সমর বাঞ্ছা মোর। অগ্নি, শীঘ্র তব পুরিবে বাসনা। স্বাহা, তব পদ বিনা প্রভু নাহি অন্য সাধ। পতিমাত্র গতি অবলার, তব পদে নিরবধি স্থির রহি মতি। অগ্নি, প্রেমী বাঁধা প্রণয়িনী আছি তব পাশে। শোনো প্রাণেশ্বরী, কহি সত্য করি, স্বাহা নাম যেই না করিবে উচ্চারণ, আহুতি গ্রহণ তার কভু না করিব। ভাব চক্ষে হের গুণবতী, দানি পূর্ব স্মৃতি, লক্ষ্মী জনার্দন করেছেন অর্পণ তোমায়। বহু ভাগ্য মানি হৃদি বিলাসিনী, করিয়াছি সে দান গ্রহণ। তুমি বসুমতী, লক্ষ্মী সাপে কন্যা রূপে পাইলা নরপতি। বারবার অবতার হয়ে নারায়ণ, তব বক্ষে করিবে ভ্রমণ। লক্ষ্মী জনার্দনে হেরি সিংহাসনে, হয়েছিল সাধ তব মনি। মাধবের রাজীব চরণ ধরিতে হৃদয় মাঝে, ঈর্ষায় মাধব প্রিয়া দিলা অভিশাপে। নীলোধ্বজ ঝিয়ারি হইবে, কিন্তু বাঞ্ছা পূর্ণকারী হরি কল্পতরু শ্যাম। কার প্রতি কভু নহে বাম, পৃথ্বীরূপে ধর বক্ষে মাধব চরণ। শোনো রাজা, প্রজাগণে জনে জনে কিবা দিব বর, নবরূপী পীতাম্বর আসি এই পুরে। পুরাবেন বাসনা সবার, আমিও পবিত্র হব নেহারি শ্রীহরি। নিজ নিজ কার্যে সবে করহ প্রস্থান, ধ্যানমগ্ন রব সঙ্গোপনে। অগ্নি ও বিদূষক ব্যতীত সকলের প্রস্থান। কি হে, তুমি যে দাঁড়িয়ে রইলে? বিদূষক, তোমার ভাব বুঝছি। অগ্নি, তুমি তো কিছু চাইলে না। বিদূষক, আজ দেখছি তোমার ভারী বাড়াবাড়ি, হরি নিয়ে ছড়াছড়ি, তাই হচ্ছে ভয়। কৃষ্ণ দয়াময় নামকল্পেই হন উদয়, কিন্তু যেখানে দেন পদাশ্রয়, সেখানে যে সর্বনাশ হয় এ কথা নিশ্চয়। অগ্নি, দূর মূর্খ। বিদূষক, আর কাজ কি দেবতা? তোমার ভাব বুঝে নিয়েছি, তুমিও এবার সটকাচ্ছ। অগ্নি, আমি যা করি? তুই কেমন করে বললি যে হরি নামে সর্বনাশ হয়? বিদূষক, আমি কি একলা জানি, তুমি কি আর জানো না? আমায় কি পেয়েছ ধান কানা? শুনবে তোমার দয়াময় হরির গুণ বর্ণনা। পাথর চাপালেন মা বাপের বুকে, তারপর বৃন্দাবনে ঝুঁকে গোপ গোপিনীর হাড়ির হাল। যশোদা মা কি নাকাল, অবোধ রাখাল কেঁদে সারা নন্দ মিনসে দিশে হারা। আর রাধা, তাঁর কাঁদা সার 100 বৎসর দেখলেন আধার। এদিকে দয়াময় হরি যমুনা পার, কান দেন না কথায় কার, যেন কারুর কখনো ধারেন না ধার। অগ্নি, আরে ছি ছি, তুই কৃষ্ণ নিন্দা করছিস? বিদূষক, নিন্দে কেন? তোমার শ্রীহরির গুণ। যেখানে যান জ্বালান আগুন, যদি পদার্পণ হলো মথুরায়, অমনি সেখানে উঠল হায় হায়। পরে কৃপাময় হলেন পাণ্ডব সখা, বেজায় বিপরীত রথের সারথি হলেন, একগারে বংশটা খেলেন। তাই ভাবছি এমন সুখের মাহেশমতিপুরী উদয় হয়ে শ্রীহরি না জানি কি কারখানাটাই করবেন।
আমায় যদি বর দাও তো শোনো, যদি সটকাতে চাও সটকাও, সাহা দেবীকে সঙ্গে নাও। যদি হরিগুণ গাও তোমার গায়ে জল ঢেলে দেব। ডাকলেন দয়াময় এসে উদয় হবে, আর রাজ্যটা ছাড়ে খাড়ে দেবে। অগ্নি, তুমি জ্ঞানী, তোমার মুখে এ কথা সাজে না। হরিভবের কাণ্ডারী, চরণ তরি দিয়ে জগৎ উদ্ধার করেন। যে তাঁর পদাশ্রয় পায় তার ভবের বন্ধন ঘুচে যায়। বিদূষক, সে বহুকাল থেকে দেখে আসছি যে ফিরে তার আসে, দয়াময় হরি তার নাকে আগে ঝামা ঘষে। অগ্নি, না না, তোমার প্রতি হরির বড় কৃপা, তুমি অচিরে তাঁর রাঙা পায়ে স্থান পাবে। বিদূষক, তোমার সাতগুষ্ঠী সে স্থান পাক, তোমার দেবলোক উদ্ধার হয়ে যাক। হুতাশন নির্বাণ হয়ে পরম শান্তি লাভ করো। আমাদের উপর জুলুম কেন? শোনো দেবতা, আমার রাজার প্রতি বড় মমতা, ও আমার অন্নদাতা বাপ। কৃষ্ণ ভক্তি দিতে হয় শেষাশেষি দিও, কিন্তু তাড়াতাড়ি যেন হরি দিয়ে বৈকুণ্ঠে পাঠিও না, তা নইলে তোমায় সাফ বলছি আমি বামুনের ছেলে, হোম করতে তোমায় আবাহন করে ঘির বদলে জল ঢেলে দেব। অগ্নি, আচ্ছা, তোমায় রাজার জন্যে এত দরদ, আপনার দশা কিছু ভাবো না। বিদূষক, আরে দেবতা, ওই যে তোমার ঠেলায় পড়ে 20 বার হরি হরি বললুম, একবার নাম করলে তরে যায়। আমার উপায় হয়েছে, তোমায় ভাবতে হবে না। অগ্নি, ধন্য ধন্য তুমি দ্বিজোত্তম, হরি ভক্ত তোমা সম নাহি ত্রিভুবনী। হরির মহিমা তোমা সম কে বা জানে। এক নামে মুক্তি পায় নরে, এ বিশ্বাস হৃদে যেই ধরে। এ ভবসাগর গোষ্পদ সমান তার, হে ব্রাহ্মণ অসামান্য বিশ্বাস তোমার। তুমি যার হিতকারী তার কি বা ডর, রণে বনে দুর্গমে সে তরে, অস্তে পায় হরির চরণ। বিদূষক, যেও না দেবতা, আমি খুব চটকদার বামুন, আগাগোড়া তা বুঝে নিয়েছ। মন্ডা পেলেই প্রাণ ঠান্ডা হয়। আমায় আর কৃপায় কাজ নেই, তুমি বলো যে রাজার কোনো ভয় নেই, তারপর লকলকে জিভ বার করে ঘি খাও। আমায় একটু দাও বা না দাও, ভালো মন্দ একটা বলে যাও। অগ্নি, ব্রাহ্মণ, তুমি যার প্রতি সদয় তার কোনো আশঙ্কা নাই। বিদূষক, আমার সদয় নিদয়ের কথা নয়, তুমি পরিষ্কার বলে যাও রাজার কোনো ভয় নেই। দয়াময় হরি এসে তাড়াতাড়ি না উদ্ধার করেন, দিন কতক মহারাজের রাজ্য যেন ভোগ হয়। অগ্নি, তুমি নিশ্চিন্ত হও, রাজার কোনো ভয় নেই। বিদূষক, তবে দেবতা তোমায় প্রণাম করি, আস্তে আস্তে সরি। বিদূষকের প্রস্থান। অগ্নি, দ্বিজোত্তম অতি বিচক্ষণ। অগ্নির প্রস্থান। প্রথম অঙ্কের দ্বিতীয় গর্ভাঙ্ক। উদ্যান মদন মঞ্জরী, বসন্ত কুমারী ও সখীগণ। সখীগণের গীত নটমল্লার মিশ্র খ্যামটা। প্রাণ কেমন কেমন করে সজনী, কেন এলো না গুণমণি। ভুলে তো থাকে না সই, শুকালো কমল মালা বলো এলো কই। কোমল প্রাণে কত সই, কেন এলো না বলো না। আনিগে চল না, কিসে রমণী বাঁচে ধনী, বিহনে হৃদয় মণি। মদন মঞ্জুরি, সখী, আজ আমার কিছু ভালো লাগছে না, আমার প্রাণের ভিতর যেন আগুন জ্বলছে, তিনি কেন এখনো এলেন না। বসন্ত, আমার নয়নমণি গুণমণি, না হেরে প্রাণ কেমন করে। কেলো হাই নিদয় হয়ে, হৃদয় নিধি রাখলে ধরে। যদি সে যত্ন করে রাখুক ধরে, তাই তো আমার নাইকো মানা। বারেকে হেরে ফিরে দেব, একবার প্রাণ বাঁচানা। দেখব কেবল চোখের দেখা, তারি রতনে থাকবে তারি। পলকে প্রলয়ে আমার, না দেখে কি রইতে পারি। শুকালে ফুলের মালা, প্রাণের জ্বালা বাড়ল তত। যদি সই না পাই তারি, দেখে জুড়োই কতক মতো।
সে তো সই নয়লো আমার, মজেছি সই আমার জেনে। বলে দে জানিস যদি, কি দিয়ে সই তারে কেনে, বুঝি হায় অযতনে অভিমানী গেছে চলে। জালো যা আনলো তারে, মিষ্টি করে বুঝিয়ে বলে মদন মঞ্জরি। সত্যি আজ বসন্ত, সত্যি নয় তো কি মিছে? ওলো সই সত্যি বলি, মনের কোলে ফুটেছে হায় যারে দেখে। বলো না মন কি বোঝে, চোখের আড়ে তারে রেখে। পলবয়ে যায় যুগের মতো, সে বিনা সব দেখি আধার। আমি তাই আমার জানি, বিকিয়ে পাই হয়েছি তার। সে যদি সই পাই ঠেলে, প্রাণী বড় দাগা লাগে। মনে হয় পর তো সে নয়, সে যে আমার প্রাণী জাগে। মদন মঞ্জুরি। সই পরিহাস করো পরিহার, কে জানিল কেন কাঁদে প্রাণ? যেন হৃদাগার শূন্যময় মম, যেন কোথা শুনি রোদনের ধ্বনি। কেন লো সজনী গুণমণি এখনো এলো না? নহে সখী প্রেমেরও প্রলাপ, ছাড়ো প্রেম খাড়ো দেই তাই। প্রাণনাথ থাকুন কুশলী, নাহি চাই ভালোবাসা মিষ্ট সম্ভাষণ। নাহি চাই দর্শন তাঁর, প্রাণপতি আছেন কুশলে। যদি কেহ বলে যাই চলে, নিবিড় অরণ্য মাঝে। সই নহি আর প্রয়াসী তাহার, কেন হৃদি পদ্মে ওঠে হাহাকার। যেন কঙ্কন খসিয়ে পড়ে, সিন্দুর মলিনে যেন শিরে। যাও সখী যাও, দেখো কোথা প্রাণেশ্বর মম। ওই শোনো গুনগুন ধ্বনি, যেন কি রমণী কাঁদে শোকাতুরা। সেই স্বরে এক তারে কাঁদে মম প্রাণ, সজনীল এনে দাও প্রাণেশ্বরে। বসন্ত। ওলো তোর নিত্যি নূতন ঢং, বালাই বালাই ছাই মুখে তোর, একি আবার রং। অমন কথা বলবি যদি আর, চলে যাব তোর সোহাগের মুখে দিয়ে খার। তোর মনের মুখে নুরোজালি, মন দিয়ে তুই থাক। আর কি খুঁজে পাওনি সোহাগ, এমন সোহাগ রাখ। মদন মঞ্জুরি। সই শোনো শোনো এখন সে রোদনের ধ্বনি, দূরে ক্ষীণস্বরে কাঁদে কে রমণী। ওই শোনো ওই শোনো, প্রাণ আর বুঝাইতে নারী। যাও তরাতরি, দেখো কোথা প্রাণেশ্বর মম। ওই শোনো, পুনঃ পুনঃ ওঠে মৃদু রোল। কেন কাঁদে অন্তর আমার, কি হলো কি হলো? মন না বুঝাতে পারি, বলো সখী একে বিড়ম্বনা। প্রাণনাথ কেন লো এলো না? চলো যাই দেখি কোথা পাই, কোনো মতে ধৈর্য নাহি মানে মন। নেপথ্যে প্রবীরকে দেখিয়া বসন্ত। আইলো আয়, নিয়ে দুজনার বালাই আমরা চলে যাই। প্রাণনাথ এলো কিনা ভাবো তাই, একলা বলে নিরিবিলি চিরকাল ভোগ করো। গীত হাম্বির মিশ্র ত্রিতালি। এলো তোর প্রাণবধূ এলো, টেনেছে প্রেমের ডুরি, লুকিয়ে কোথায় থাকবে বলো। ওলো এত কি মানা, হাতে ধরে কাছে বসা না। নইলে সই বলবে বধূ সোহাগ জানে না। ওলো গরব কিসের তোর, যার গরবে গরবিনী, কর তারে আদর। থাক থাক মান তুলে রাখ, মানে কিলো এলো গেল। প্রবীরের প্রবেশ। প্রবীর। কেন প্রাণেশ্বরী বিবলেনি হেরি, প্রভাত সমীরে কমলে নিহার যথাঝরে। কেন আখি জল ধরে অবিরল, কেন বিধু মুখে হাসি না নেহারি। কেন লো করেছ অভিমান, বিলম্বে কি ব্যাকুলা হয়েছ। অন্তরে অন্তরে চাঁদ মুখ তোমারও বিহরে, তারই তরে দেরি এত। মুছো আখি জল, মনোপ্রাণ হতেছে বিকল। তোর মুখ হেসে কথা কও, কেন অধোমুখে রও। পায়ে ধরি মান ভিক্ষা দাও। মদন মঞ্জুরি।
রাখো রাখো মিনতি আমার প্রাণনাথ, কত বলো বুঝিতে না পারি, কেন আঁখি বাড়ি সম্বরিতে নারী। তুমি পাশে তবু কেন হুতাশে পরাণ কাঁদে। বলো বলো কি হলো আমার। প্রবীর, বিলম্ব যে হেতু মম শোনল প্রেয়সী। রাজপথে করিতে ভ্রমণ সর্বসুলক্ষণ তুরঙ্গমে হেরিলাম ধায়ে দূরে, তখনই অমনি তোমারে পড়িল মনে। মনোহর বাজি নেচে চলে ফুলহারে সাজি, সাধ হলো ধরে আমি দিব তোরে। ধাইলাম অশ্ব ধরিবারে, হাওয়ায় হারাই বলবান হয়। ছুটিলাম পাছে পাছে তার, শ্রম জল ঝরে অনিবার। তবু পাছে ধাই তার, পাছে করি বহু বনরাজি। ধরিলাম বাজি আনিয়াছি আদরে তোমারে দিতে। মদন মঞ্জুরি, আচম্বিতে কোথা হতে এলো হেন হয়। ভয় হয় মায়া তো এ নয়। প্রবীর, চিন্তা ত্যাজ সুবোদনী, মায়া ইহা নয়। অশ্বভালে রয়েছে লিখন, অশ্বমেধ যজ্ঞে ব্রতী রাজা যুধিষ্ঠির। যজ্ঞ অশ্ব দেশে দেশে ফেরে, অর্জুন রক্ষক তার। লিখিয়াছে অহংকারে ঘোড়া যে ধরিবে, ফাল্গুনী বধিবে তারে। মদন মঞ্জুরি, পায়ে ধরি প্রাণনাথ, দেহ ঘোড়া ছাড়ি। নলদিনী মুখে বার্তা শুনি, মহাবীর পাণ্ডব ফাল্গুনী। খাণ্ডব দাহনে পরাজয় করেছিল দেবগণে, বাহুযুদ্ধে মহেশে তুষিল। দেব অরি নিবাতক বচে নিপাতিল, ভীষ্ম দ্রোণ কর্ণ পায় পরাজয়, সর্বত্র বিজয় সেই হেতু বিজয় তাহার নাম। প্রবীর, জানি সতী মহারথী বীর ধনঞ্জয়। অনলের বরে হেন ওরি মিলিয়াছে ঘরে, এতদিনে মিটিবে সময়ে সাধ। মদন মঞ্জুরি, যুঝিতে কি চাও প্রভু অর্জুনের সনে। প্রবীর, চমৎকৃত কেন চন্দ্রাননে, সত্য যেই ক্ষত্রিয় নন্দন। রণতার চির আকিঞ্চন, উচ্চ অধিকার ক্ষত্রিয়ের সম আছে কার। সমমান জীবনে মরণে, হলে রণজয় মান্য লোকময়। পড়িলে সমরে দম্ভ ভরে যায় স্বর্গপুরে। তুমি ক্ষত্রিয় কুমারী, সমরে কি ডর তব। রণসাজে বীরাঙ্গনা সাজায় পতিরে, হাসি মুখে সমরে যাইতে কহে। মদন মঞ্জুরি, রাখো নাথ দাসীর মিনতি, ছেড়ে দাও হয়। পাণ্ডব সংহতি করোনা করোনা বাদ, পাণ্ডবেরে কেহ নারী জিনিতে সমরে। নারায়ণ রথের সারথি, ভুবন বিজয়ী ধনঞ্জয়। প্রবীর, হেন হেও পতি সাধু কিরে তোর, অহংকারে ধরিয়াছি ঘোড়া। প্রাণ ভয়ে দিব ছেড়ে, সম্মুখ সংগ্রামে পাণ্ডবে না ডরি, নাহি ডরি নারায়ণে। মদন মঞ্জুরি, ক্ষমদোষ পাণ্ডব সহায় হরি, ডরি পাছে রুষ্ট হন জনার্দন। প্রবীর, নিজ কর্ম করিলে সাধন, রুষ্ট যদি হন জনার্দন। নারায়ণ কভু তিনি নন, ধর্মের স্থাপন হেতু হন অবতার। নিজ ধর্মে রুচি আছে যার, তার প্রতি বহু প্রীতি তাঁর। তবে কেন ভাব অকারণ, ধনু করে ক্ষত্রিয় নাহি ডরে। যাও প্রিয়ে মাতার সদন, পিতৃসন্নিধানে যাই আমি দিতে সমাচার। সকলের প্রস্থান। তৃতীয় গর্ভাঙ্ক পাণ্ডব শিবির, শ্রীকৃষ্ণ ও অর্জুন। অর্জুন, অকস্মাৎ কেন সখা তেজিয়া হস্তিনা, দাসী আসি দিলে দর্শন। ও রাজীব চরণ প্রসাদে, করিতেছে অনায়াসে রাজগণে জয়। ভয় হয় নাহি ধরে কেহ, কভু যদি কেহ অশ্ব ধরে। অশ্বভালে লিখন নেহারে, সভয় অন্তরে মিনতি করিয়ে কত, বাজি দেয় ফিরে। বিশ্বজয়ী অধ্যক্ষ সকল, কেহ নাহি হৃদে বাঁধে বল। রাখিতে যজ্ঞের হয়
শোনো দয়াময় পাণ্ডবের সর্বত্র বিজয়, বিপদ ভঞ্জন নাম সরি। শ্রীকৃষ্ণ, শোনো সখা, যে হেতু এসেছি হেথা আজ, নীলোধ্বজ রাজার তনয়, ধরেছে যজ্ঞের বাজি, মহাবীর প্রবীর তাহার নাম। জাহ্নবীর বরে শিব অংশে জন্মেছে কুমার, শূলিসম বলি রথি, সমরে তাহার নিস্তার নাহিক কার। ভাবি পাছে যজ্ঞ বিঘ্ন হয়। অর্জুন, যজ্ঞেশ্বর বিঘ্ন বিনাশন, বঞ্চনা করো না দাসী, তুমি সখা যার, ত্রিভুবনে কি অসাধ্য তার। কি ছাড় প্রবীর ওহে শ্রীমধুসূদন, কৃপায় তোমার দুস্তর কৌরব রণে পেয়েছি নিস্তার। কালকেও করিয়াছি জয়, বিজয় চরণ সরি। শ্রীকৃষ্ণ, দেব নর গন্ধর্ব কিন্নর, বিদিত হে বাহুবল তব, কিন্তু যেন দেব কৃপা বলবান, যার প্রতি দেব রুষ্ট নয়। শোনো ধনঞ্জয়, ত্রিভুবনে নাহি সাধ্য বিনাশিতে তারে, দেববরে দেব অংশে জন্মেছে কুমার। দেবের প্রসাদে মাতৃভক্তি অপার তাহার, সত্য কহি শক্তি নাহি ধরে সরানন, বিমুখিতে মাতৃভক্ত যোধে, মাতৃপদধূলি বীর নিত্য ধরে শিরে। ম্রিয়মান ডরে মম চক্র আসে ফিরে, পাছে ভস্য হয় মাতৃভক্ত মহাতেজা, প্রবীরে নিবারে বীর নাহি ত্রিভুবনে। অর্জুন, গর্ব মান বীর অহংকার পাণ্ডবের তুমি হরি, আদেশে তোমার অশ্বমেধ হইয়াছে আয়োজন। নারায়ণ নাহি লয় মন, তাহে কভু বিঘ্ন হবে, তব যজ্ঞ ভার পাণ্ডব তোমার। তুমি প্রভু, দাস মোরা সবে, চিন্তামণি যাহার সহায়, কিবা চিন্তা তার, নিজ কার্য উদ্ধার কেশব। শ্রীকৃষ্ণ, শিব বলে বলি বীর প্রবীর কুমার, শিব পূজা বিনা কার্য না হবে উদ্ধার। ধ্যান যোগে চলো যাই কৈলাস আলোয়, চলো কুঞ্জবনে নিভৃতে বসিগে ধ্যানে। উভয়ের প্রস্থান। প্রথম অঙ্কের চতুর্থ গর্ভাঙ্ক, জনার পক্ষ জনা ও প্রবীর। প্রবীর, দাও মাগো সন্তানে বিদায়, চলে যাই লোকালয় ত্যাজি। ক্ষত্রিয় সন্তান অপমান কেন সব, ধরিয়াছি পাণ্ডবের হয়। আদেশ পিতার ফিরে দিতে অর্জুনেরে, পিতৃ আজ্ঞা না হবে লঙ্ঘন, করে অশ্ব অর্জুনে অর্পণ। চলে যাব যথালয়ে যাই আঁখি, বৃথা ধনু ধরেছি মা করে, বিফল জীবন। শত্রু ভয়ে অস্ত্র ত্যাজি দাসত্ব করিব, বীর দম্ভে অশ্ব ভালে করেছি লিখন। রণে আবাহন করি ত্যাজি রণক্ষত্রিয় নন্দন, পরাজয় মানি লব, হেন প্রাণ কেন মা রাখিব। কেন মাগো ধরেছিলে গর্ভে মোরে। জনা, বৎস, ত্যাজ মনস্তাপ, প্রবল প্রতাপ পাণ্ডব ফাল্গুনী শুনি। তুমি নৃপতির নয়নের নিধি, তাই রাজা নিবারে তোমারে, সমরে যাইতে যাদুমণি। বলবানী পূজাদান আছে এই নিয়ম, রণস্থলে বীর করে বীরের আদর। শুনিয়াছি নরনারায়ণ ধনঞ্জয়, লজ্জা নাহি হেন জনে সম্মান প্রদানে। প্রবীর, ডরে পূজা ঘৃণা করে বীর, ফিরে দিতে যাই যদি বাজি। ঘৃণায় অর্জুন কথা নাহি কবে মম শনে, ফিরায়ে বদন বীরগণ হাসিবে সকলে। শুনি মাতা জাহ্নবীর বরে, পাইয়াছ মোরে। কা পুরুষ পুত্র কি দেছেন ভাগীরথী, রণে যদি না যাই জননী, দেবতার হবে অপমান। মাগো তব পদে মতি, তোমার চরণ মম গতি। অক্ষয় কিরীটি শিরে তোর পদধূলি, মাতৃনাম অক্ষয় কবচ বুকে। সম্মুখ সমরে বিমুখ কে করে মোরে। জনা,
নয়ন আনন্দ তুমি জীবন আমার, ভাবি মনে পাছে তোর হয় ও কল্যাণ। প্রবীর, রণমৃত্যু হতে কিবা আছে মা কল্যাণ, কে কোথায় ক্ষত্রিয় রমণী সন্তানে অঞ্চলে ঢাকি রাখে, কুলাঙ্গার পুত্রকার কামনা জননী, ক্ষত্রিয় নন্দিনী কার ভীরুপুত্র সাদ। পিতার নিষেধ যদি না করিব রণ, ফিরে দিব হয় কিন্তু লোকময় কলঙ্ক ভাজন, রাখিব জীবন ছাড় মনে স্থান দিও না জননী, রণে যদি যেতে মোরে মানা বন্দিয়া চরণ, বিদায় হইয়া যাই জন্মের মতন। জনা, স্থির হও, আমি বুঝাইব ভূপে, হরহোক যা আছে মা জাহ্নবীর মনে, রণসাধ যদি তোর রণপণ মম। প্রবীর, ধরি তোর পদধূলি শঙ্করে না ডরি। নীলোধ্বজ ও বিদূষকের প্রবেশ। বিদূষক, এই যে মায়ে পয়ে একত্র হয়েছেন, নিশ্চয়ই দামোদর আসছেন, সন্দেহ নাই। অগ্নিদেবতার বর কি আর বিফল হয়? মনে করছ রাজা রানী ঠাকুরুন বোঝালেন, উনি না ঢাল খাঁড়া ধরে রণাঙ্গনা হয়ে দাঁড়ান, ও আমার মুখের ভাবই মালুম হয়েছে। আপনি ঘোড়া ফিরিয়ে দিতে বলছেন, কেঁদে দুলাল রানীর কাছে এসেছে, সকাল থেকে পুরে হরি হরি রব, এ কি বিফল হয়? নীলোধ্বজ, রানী, নিবার কুমারে তব চাহে রণ অর্জুনের শনে অবোধ বালক, নাহি জানে পাণ্ডব বিক্রম, শঙ্করে যে বাহুযুদ্ধে তোষে, ত্রিভুবনে যার যশ ঘোষে, অবোধ নন্দন দ্বন্দ্ব চাহে তার শনে, নহে কহে ত্যাজিব জীবন, সভয়ে কহিল হুতাশন। অর্জুনেরে পূজা দিতে, বাজি ফিরে দিতে, পুত্রে বুঝাও মহিষী। জনা, তব আজ্ঞা শিরোধার্য মম মহারাজ, কিন্তু প্রভু ক্ষত্রিয় জননী, রণে যেতে পুত্রে কেন করিব নিষেধ? কতদিন শুনেছি শ্রীমুখে যুদ্ধকর্ম ধর্ম ক্ষত্রিয়ের, চাহে পুত্র ক্ষত্র ধর্ম করিতে পালন, মা হয়ে কি হেতু কহ করিব বারণ। বিদূষক, বুঝলেম। ত্রিভঙ্গ মুরারি শীঘ্র এসে পুরী অধিকার করছেন, তার আর সন্দেহ নাই। করুণাময়ের কৃপা বলে হাহাকার উঠল বলে, থাকি চেপে, বরং নিস্তার আছে রাজার কোপে। নীলোধ্বজ, শোনো সখা, কি বলে মহিষী। বিদূষক, আজ্ঞে হাঁ, বলছেন বলছেন। জনা, তব উপদেশ কিবা কহ দ্বিজোত্তম। বিদূষক, আজ্ঞে হাঁ, সত্যি তো সত্যি তো, তাই তো তাই তো তাই তো। স্বগত, মাগি এখন রণমুখী, উগ্রচণ্ডাকে কে খেপায় বাবা? নীলোধ্বজ, বাতুল হয়েছ রানী, হেন বাণী সে হেতু তোমার, সমর পাণ্ডব শনে কভু কি সম্ভবে, পাণ্ডবের সখা কৃষ্ণ জগতে বিদিত, দেবতা মণ্ডলে পরাজয় পুরন্দর পাণ্ডব সমরে। জনা, পাণ্ডবে পূজিতে সাধু নাহি হে রাজন, পাণ্ডবের কৃত্তিগান শ্রবণে নাহিক সাধু মম, জানি প্রভু তোমার চরণ, পূজা করি জাহ্নবীরে ক্ষত্রিয় নন্দিনী মম, পাণ্ডবে কি ডর? দেব বরে দেব সম জন্মেছে কুমার, ক্ষত্রধর্ম আচরণে করিয়াছে সাধ, তাহে বাদ কি কারণে সাধু নরনাথ। নীলোধ্বজ, পতনের অগ্রগামী হেন বুদ্ধি রানী, এই বুদ্ধি করি দুর্যোধন হইয়াছে সবংশে নিধন, ধ্বংসপ্রায় ক্ষত্রকুল এ বুদ্ধি প্রভাবে, কৃষ্ণার্জুন শনে বাদ নরে না সম্ভবে, বিধাতা বিমুখ যার রন্ধ্রগত শনি, হেন বুদ্ধি ওঠে তারও ঘটে, পূজ্য জনে পূজাদানে অসম্মত যেই, তারও নাহি সম্মান জগতে, কৃষ্ণার্জুন নরনারায়ণ অবতার হরিতে ধরার ভার, নরশ্রেষ্ঠ পূজ্য লোক মাঝে দুষ্ট বুদ্ধি নাহি হবে যার, কৃষ্ণার্জুনে অবশ্য পূজিবে, নহে দুর্যোধন সম অবশ্য মজিবে। জনা, হীন বুদ্ধি নারী বুঝিতে না পারি,
কেমনে মজিল দুর্যোধন, হয়ে শশাগড়া ধরণী ঈশ্বর, কাটাইল অতুল প্রতাপে, অতুল গৌরবে পড়িল সম্মুখ রণে। জীবনে মরণে শ্রেষ্ঠ রাজা দুর্যোধন, পূজ্য জনে পূজাদান অবশ্য বিধান। পূজা আসে আসে নাই ধনঞ্জয়, দিয়ে লাজ ক্ষত্রিয় সমাজে, বীর দম্ভে ফেরে লয় বাজি। যেন কহে আছো কে বা কোথা শক্তিমান, আগোয়ান হও রণে। হেন রণ আবাহন উপেক্ষা যে করে, শতধিক হের অস্ত্র ধরে। মৃত্যু শ্রেয় হেয় প্রাণ হতে, পুত্রের কল্যাণ প্রভু করো কি কামনা। কেন তবে দাও তারে কলঙ্কের ডালি, ক্ষত্রচিত গৌরব ইচ্ছায়। পুত্রবর চাই রণে যেতে, পরাজিতে দাম্ভিক অরিরে। মন্দ যদি তাই কভু হয় নরনাথ, না করিব বিন্দু অশ্রুপাত। প্রফুল্ল নয়নে নন্দনে হেরির রণস্থলে, বীর মাতা পুত্রের বীরত্ব করে সাধ। যদি হয় জয় পূজা লোকময়, পাইবে নন্দন মম। উচ্চ কার্যে ব্রতী সুতে কভু না বাড়িব, তুমি না নিবার রাজন। নীলধ্বজ: বুঝিলাম, দৈব বিড়ম্বনা, নহে কেহ হেন বুদ্ধি ঘটিবে তোমার। বংশের দুলালে চাও অর্পিতে সমনে, ব্রহ্মশির পাশুপত অস্ত্র করগত। নিবাত কবচ হতো প্রভাবে যাহার, রণসাধু তার শনি। বিড়ম্বনা বিনা জন্মে হেন বুদ্ধি কার, যতক্ষণ নাহি রোষে শ্রীকৃষ্ণ অর্জুন, সযতনি দুই জনি আনি আলোয়। বহুমানে ফিরে দিব হয়, রণ যদি আকিঞ্চন তব বীরাঙ্গনা। যাও রণে নন্দনে লইয়ে, জেনে শুনে করিব না নারায়ণে ওরি। জনা: দেহ আজ্ঞা, যার রণে নন্দনে লইয়ে, আজ্ঞা মাত্র চাই। এক গোটা পদাতিক সঙ্গে নাহি লব, তনয় করিব রথী, সারথি হইব। নারায়ণ ভেটিব সম্মুখ রণে, নারায়ণ অরিরূপী যার, করগত গোলক তাহার। সুসময় উদয় ভূপাল, অরিরূপে নারায়ণ আসিয়াছে ঘরে। রাজ্য ছাড় জীবন অসার, অতুল গৌরব ভবে রাখো নরবর। কৃষ্ণ সখা অর্জুনের শনিবাদ করি, বয়ে যায় জাহ্নবীর পূজার সময়। বিদায় চরণে এবে যথা ইচ্ছা কর নরপতি। পতি তুমি কত আর কব, রণে যেতে পুত্রে কভু আমি না বাড়িব। জনার প্রস্থান। নীলধ্বজ: রাখো বাক্য, রণসাধু ত্যাজহ প্রবীর। প্রবীর: দাসপদে আজ্ঞাবাহী দেব, আজ্ঞা তব অবশ্য পালিব। কিন্তু তা তো নিবেদন করি শ্রীচরণে, কলঙ্ক কালিমা মাখা কুৎসিত বদন, লোকে কভু না দেখাবো আর। কহ কি বা আজ্ঞা দেব কিঙ্করের প্রতি। নীলধ্বজ: যাও পুত্র, ডাকি আন বৈশ্বানরে মন্ত্রণা ভব। মন্ত্রণার মতো কার্য করিব পশ্চাতে। প্রবীরের প্রস্থান। বিদূষক: আর কি মন্ত্রণা? যদি ভালোই চাও ঘোড়া নিয়ে ফিরিয়ে দাও, আর যদি রানীর কথা শোনো তাহলেই কিছু গোলযোগ। কিন্তু মাগি যখন খেপেছে, হানাহানি না হয়ে যে যায়, এমন তো বুদ্ধি জোগায় না। একে সকাল থেকে হরি হরি, তাতে রাজকার্যে নারী, তার উপর বেজায় মাকোয়ারা সুত। কিছু না কিছু জুত আসছে নিশ্চয়। মন্ত্রণা করে কি হবে বলো? যা হয় একটা করে ফেলো। হরি হে, তোমার মহিমা তুমিই নিয়ে থেকো, অন্তিম কালে দেখো। আর রাজবাড়িতে দুটো মোন্ডার পথ রেখো। নীলধ্বজ: বলো দেখি সখা, এখন উপায়। বিদূষক: রাজা রাজরা গেল তল, বামুন এখন উপায় বল। উপায় বড় জোগাচ্ছে না। নীলধ্বজ: যা হবার হবে, যুদ্ধ করি। বিদূষক: তাই করুন, রথে চেপে ধনুক ধরুন। নীলধ্বজ: কিন্তু জয় আশা তো
কোনো মতেই নাই। বিদূষক: আশায় লোক বেঁচে থাকে, নিরাশা ধরে যদি কাজ করেন কাজটা নূতন হয় বটে, কিন্তু শেষটা কি ঘটে সেই একটা কথা। নীলোধ্বজ: বিপদে কাণ্ডারি শ্রীহরির স্মরণ করি। বিদূষক: অমন কাজ কদাচ করবেন না মহারাজ, কাঙালের এই কথাটি রাখুন। কৃপাময় হরিকে ডেকে ঐহিকের ভালাই কারুর কখনো হয়নি। আমি 7 দিন যদি মন্ডা খেতে না পাই, মনে এলেও নাম মুখে আনিনে। কি জানি বাবা, কে কখন বৈকুণ্ঠ থেকে রথ আনছে। চতুর্ভুজ হলে পাশ ফিরে শুতে পারবো না। মহারাজ, ওইটি আমার মিনতি, বাঁকা ঠাকুরকে স্মরণ করবেন না, আর 33 কোটি দেবতা আছেন, যার ইচ্ছে হয় ডাকুন। বাঁকা ঠাকুর সোজা পথে চড়তে শেখেননি। মুনি ঋষিরা বলে শোনেন না। যদি বাঁকাটিকেও চাও, ও সৃষ্টি সংসার ভাসিয়ে দাও, কোপনি নাও। লোকভয় কেবল দয়াময় বলে, কিন্তু দয়াময় কেবল ফিরছেন। কার উপযুক্ত ছেলে শ্রীচরণে রাখবেন, কোন সতীর কঙ্কণ খুলবেন, কোন কুল নির্মূল করে গোপাল হয়ে ননি খাবেন। করুণাময়ের চরিত্র শুনে আমার আক্কেল জন্মে গিয়েছে। মহারাজ, ভোরের বেলা রজকের মুখ দেখে উঠি, সেও ভালো, তবু শ্রীহরি স্মরণ করে কখনো উঠছিনি। দয়াময়ের নাম যে নিয়েছে সে তো সে, তার 14 পুরুষ অকুলে ভেসেছে। নীলোধ্বজ: ছি সখা, অকারণ কেন কৃষ্ণ নিন্দা করছ? বিদূষক: নিন্দে কি মহারাজ? সংস্কৃত করে এই কথা বললেই স্তব হতো। মুনিরা যে মন্তর আওড়ায় তার মানে বোঝেন? যতগুলি নাম বলে তার মানে একজনের না একজনের সর্বনাশ করেছেন। নাম কি না মুরারি, নাম কি না ধনুধারী, নাম কি না কংসারী, দানবাড়ি, অরিরি, এক্কেবারে কেয়ারি, নাম কি না ননি চোর, নাম কি না বসন চোর। এই ছোট ছোট কাজগুলি প্রেমের কাজের ভেতর। যে অষ্টাদশ অক্ষৌহিনী সেনা এক গাঢ় করে জোগাড় করে আপনার ভাগ্নে মারে, যে পৃথিবীতে ক্ষত্রিয় রাখলে না তাকে ডেকে উপায় হবে কদাচ ভেবো না। যদি ঐহিক সুখ চাও তো হরিনাম যেথা হয় কানে আঙুল দাও। আর যদি সকাল সকাল বৈকুণ্ঠে শুভাগমন বাসনা থাকে, বৈকুণ্ঠ নাথের শ্রীচরণ হৃদয় ধরে বনবাসে যাও। ভবনদীর কাণ্ডারি কিনা, নৌকা ভরা লোক তো চাই, দেহ ধরে এসে দেশে দেশে ফিরে লোকের সর্বনাশ করছেন তাই। ও মা, এই মারে তো, এই মারে। কাঠ শিশুপালের মাথা ফাঁড় জরাসন্ধকে। শুনেছি ধরার ভার হরণ করতে এসেছেন, তা ধরার ভার বেশ হালকা করে যাচ্ছেন বটে। নীলোধ্বজ: কৃষ্ণ বিনা এ সংকটে না হবে উপায়, কৃষ্ণের রাজীব পায় লইব আশ্রয়। নীলোধ্বজের প্রস্থান। বিদূষক: হরি হে, তোমার দোহাই, শীঘ্র না চরণ পাই। 2টো মন্ডা খেতে এসেছি, 2 দিন খেয়ে যাই। বিদূষকের প্রস্থান। প্রথমাঙ্কের 5ম গর্ভাঙ্ক। কৈলাস পর্বত, উপত্যকা, মহাদেব, প্রমথগণ ও যোগিনীগণ। প্রমথগণ। গীত। দেশকার রাগ, তাল লোফা। ভোলানাথ পঞ্চমুখে গায়, হরিনাম প্রেম ভরা হরি বলি আয়। নাচো ভাই হরি বলে, নামে রস উথলে চলে। করনাম বদন ভরে, নামে মন মাতায়। হরিনাম করবি যত, সাধের তুফান উঠবে তত। সাধে সাধ সাগর হয়ে উজান বয়ে যায়। হরিনাম যে জানে না, রসও জানে না তার রসনা। নামই কারু নাইকো মানা, যে যায় সে তো পায়। মহাদেব: হরি বলো প্রমথ মণ্ডল, নাচো হরি বলে বাহু তুলে। প্রেম নিকেতন প্রেমের গঠন, প্রেমিকের প্রাণ প্রেমময়। হরিনাম কীর্তন কররে কুতূহলে, প্রেমানন্দ যে নামে উথলে। যে নামে উন্মাদ ভোলা, হরি হরি বাঁশরি বদন। বজ্রনাথ রাধিকা রঞ্জন, রাস রসে বিভোর রসিক বর। রসের সাগর উথলে রসের নামে, গোবিন্দ গোবিন্দ অপার আনন্দ।
বাঁকা শ্যাম গুণধাম আনন্দ পুতলি, বনমালী গোপিনীর প্রাণ, উচ্চ রবে কর নাম ও গান, হরি বলো বলো হরি হরি, উচ্চ রবে হরি বলো সিঙ্গা, হরিনাম বাজাও ডমরু, কুলু কুলু রবে হরিধ্বনি জটা মাঝে কর সুরধ্বনি, হরিনামে তেজ শ্বাস ফণি, মাত বৃষ হরিনামোৎসবে, হরিনামে মত্ত হও কৈলাস শিখর। শ্রীকৃষ্ণ অর্জুনের প্রবেশ এবং মহাদেব ও শ্রীকৃষ্ণের পরস্পর আলিঙ্গন। গীত। যোগিয়া তাল লোফা। যোগিনীগণ হরি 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 হরি, প্রমথগণ হর হর হর, উভয় কায়ে কায়ে মিলল ভালো, প্রমথগণ মদন মোহন, যোগিনীগণ মদন মোহন, প্রমথগণ রজত বরণ, যোগিনীগণ আধো কালো, আধো গোপিনী মোহন চাঁচর কেশ, প্রমথগণ আধো ঘন ঘটা জটা জাল, আধো ভস্য লেপন, যোগিনীগণ চন্দন আধো বনমালা, প্রমথগণ হারমালা, যোগিনীগণ আধো ভালে তিলক ঝলা, প্রমথগণ শিশু শশী আধো ভালো, যোগিনীগণ মণিক কুণ্ডল দল দল দল, প্রমথগণ ফণি কুণ্ডল করাল, যোগিনীগণ আধো পীত বসন ভুবন মোহন, প্রমথগণ আধো বাকছাল, যোগিনীগণ রক্তোৎপল যুগল চরণ, উভয়ে হরি হরির রূপে ভুবন আলো, মহাদেব জানি পীতাম্বর, পবিত্র কৈলাসপুরী কিসের কারণ, কৈল জনা জাহ্নবী অর্চনা, পুত্রের কামনা করি জাহ্নবীর অনুরোধে, কিঙ্করে আমার পাইয়াছে জনা গুণবতী, মহাশক্তি মাতৃভক্তি প্রবীর সুধীর, ত্রিভুবনে নাহি হেন বীর, নিবারিতে মহাসুরে কিন্তু পূর্ণ হয়েছে সময়, আনিব দাসীরে পুন কৈলাস আলোয়, অশ্বমেধ যজ্ঞ পূর্ণ হবে, মাতৃপদধূলি লয়ে পশিলে সমরে, শূল নাহি স্পর্শিবে তাহায়, যাও ফিরে কামদেব উপায় করিবে, বিশ্বজয়ী কামের প্রভাবে, মাতৃনাম যেই দিন না লবে প্রভাতে, সেই দিন নাশ তার, যাও ধনঞ্জয় সদয়া অভয়া তোর প্রতি, সখা তোর হরি, হরিভক্ত প্রাণ মম বিদিত ভুবনে, প্রবীরের শক্তি কালী করিতে হরণ, পাঠাইব পার্বতীর প্রধানা নায়িকা। শ্রীকৃষ্ণ। বিশ্বনাথ বিশ্বেশ্বর গৌরীপতি ভোলা, অনাদি পুরুষ সনাতন, জগদ্গুরু কল্পতরু আশুতোষ হর, মহেশ শঙ্কর দিগম্বর বৃষভ বাহন, জটাধর রজত ভূধর, কিঙ্কর বিদায় মাগে প্রণমী পাণ্ডব, পদে রেখো ভূতনাথ। অর্জুন। পশুপতি হীনমতি, স্তুতি নাহি জানি, বীর সাজ দিয়াছ আমায়, ধনুধরি ফিরি হে ধরায়, তব কার্যে নিমিত্ত মহেশ, কিঙ্করে শঙ্কর রেখো চরণ অম্বুজে। গীত। দেশ মিশ্র ঠুংরি। যোগিনীগণ বনফুল ভূষণ শ্যাম মুরলীধর, গোপীনিরঞ্জন বিপিনী বিহারী, প্রমথগণ বিভূতি ছাদন বিষাণ বাদন, ঈশান ভীষণ শ্মশানচারী, যোগিনীগণ দুকুল চোরা রাস রসিক বর, প্রমথগণ উলঙ্গ ভৈরব ধূর্যটি স্মরহর, যোগিনীগণ রুনু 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 ঝুনু ঝুনু মঞ্জির গুঞ্জন, প্রমথগণ ডমরু ডিমি ডিমি তাণ্ডব নর্তন, যোগিনীগণ মনোন্মাদিনী রঙ্গিনী গোপিনী মোহন মান ভিখারী, প্রমথগণ মৃর চন্দ্রচূড় হার মাল গল জটা তরঙ্গিত জাহ্নবী বাড়ি। প্রথম অঙ্কটি এখানেই সমাপ্ত হলো।